চলে এলাম পিয়াসের বাসায়। এখানে কি হচ্ছে এখানে কি হচ্ছে পিয়াস নাকি পিয়াস কি হচ্ছে এখানে কি হচ্ছে দেখো কি হচ্ছে এখানে রাধুনি পিয়াস লবণ দিও নাকি চেক মশলা ম্যাগি মশলা কোথায় তুমি মশলা এই যে মশলা আরে পিয়াস খাওয়াবো আমাদের ধর পিয়াস দুটো লেগেছি ধর আমরা লস হয়েছি এডি অন দিস কে তো একটা না নুডলসের মধ্যে তো লাগি নুডলসের মধ্যে এই না দাদা তোর মুখটা বস চালাইস না রান্না কোন পর্যন্ত রান্না হাফ হইছে ফুল হবে হ্যাঁ ফুল হবে এখন আমাদের রাধুনি জুবাইর খান ডিমডিরা লড়া দে বাং ডিমডিরা বাং এই যে জুবাই এওটা লো এওটা ডিমডিরা বাং একটু পিয়াস শুধু ক্যামেরাম্যান আর ক্যামেরাম্যান হলুদ গুড়ারা কেউ দেখাবে কেমন ও কচ্ছমনির কিছু দেওয়া লাগে না এটাই তো লজ্জা পাচ্ছে আমাদের মনির সাহেব ছেলেরা কেলা কইছে রানতে না ছেলেরা এসে ছেলেরা রানতে পারে আজকে তা প্রমাণ হয়ে গেল ভালো রাখো ছেলেরা রান্না করতে পারে সেই রান্ডির পিয়াসের গল হালাইছো বাহ পিয়া বড় দে বড় বাঙ্গালাদেশ নাকি আচ্ছা ভাঙবো না এমনি না পিয়ান তো বসতে হ্যাঁ প্রস্তুতি নিতে বিয়ার করতে দিতে করো লাগবে মশলা জানা কেন ডিমের কালারই হলো কোনটা কান দিতে দি পিয়াস এই বগা পিয়াস এই পিয়াস একটু পড়বো ওই পিয়াস তোর অনুভূতি দেখেন স্যার তোমার অনুভূতি বলো শেয়ার করো তোমার অনুভূতি শেয়ার করো অনুভূতি কম এরা কবে একসাথে 5 প্যাকেট একসাথে রাম দিনা এর লাগে করায় আটতাছে না 5টা প্যাকেট তো নুডলস অনেক বেশি আরেকটা তত্ত্ব শেয়ার করি এই দেখছো দুইটা ডিম তার বাসাও ডিম থাকতেও আমাদের কাছে আমরা তো ঠিয়া নিছি হালার পর হালা মানে একটা বাইন ছিল এই যে মশলা দিতেছে এই না তার বাসায় ডিম থাকতে আমাদের কাছে টাকা নিয়েছে লাপা এমন কিপটা পিয়াস এই দুইটা ডিম এই যে দুইটা গুড়া এই যে দুইটা বাংলা পুটি রান্না প্রায় শেষ হয়ে দিকে আল্লাহ জানে কি রকম আল্লাহই জানে লবণ দিছো লবণ দিছ নাকি চেক কর লবণ দিছো লবণ এটা আপনারা সবাই দোয়া করবেন পিয়াসের জন্য শয়তানে ঠিক লাগাই দিব লড়া দে বান্দা বাবা বুঝছ না এই তো আস্তে আস্তে লড়াইতে এই যে এখানে এই যে তাড়াহুড়া করলে তাড়াহুড়া করলে হবে না বাড়তি মশলা দিয়ে দেই দিয়ে দে আচ্ছা এনে দে এই দেন শুট হইতাছে বুঝাই যাচ্ছে হ্যাঁ কি তা কোন না যায় ভাই এখন দিতাছি এটা কি এই যে আমাদের আরেকজন রাধুনি এই যে এখন দিতাছি এটা কি মরিচই তো নাকি তো এটা ভুলভাল জিনিস দেখ না খাওয়ার সাথে বলা এখন দিতাছি হালকা মরিচ শিখে নাও রান্না শিখে নাও সবাই লড়া দে পিয়াসের কাছ থেকে রান্না শিখো সবাই বিয়াস ব্রো একটু সাইড না এটা ওই যে মিটুন এটা চামিচ তো সামিস কো বেটা না এই তো চামিচটা থাকার কথা থামিস খুঁজে পাচ্ছে না পিয়াস সাহেব আমরা তার কি জানিসটা এই যে পাইছি সমস্যা না পেয়ে গেছে থামিস কেমন হবে জানিস নুডলসটা হাইনা এই যে লড়াই দে এই জল ই করছে না কি দিচ্ছ এটা এটা মরিচ মরিচ কি ইন্ডিয়া থেকে আনা মরিচ না আমেরিকা থেকে আগত মরিচ স্পেশাল মরিচ পিয়াসের বাসার খালা করে হাল আমেরিকাত মরিচ হয় মরিচ লইছে ইন্ডিয়া এটা তো লারন ভাই এটা না ঠিক মতো আমেরিকান স্পেশাল মরিচ ক্যামেরা লাগাইতে হবে এই দেখো তো জুবাই তুমি লাগাও তো এখানে কি ডিম মিস করা হয়েছে তুমি লাগাও এমনি লাগাও তাহলে বাইরে যাতে না তুমি একটু হালকা মশলা দাও বাড়তি হালা দেখলে আমার ভিডিও করো এটা উপরে লেখা আছে জিরা দে দাও সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও হইতো না ওইবো আইব বেশি বড় হয়ে গেছে না
এবারে হালুয়ার মতো যাবে বাল আমি তো দোষী তো